কি এটা? পেটুনিয়াম ফ্লাওয়ার, কি সুন্দর, তিনটে ফুটেছে না বলো? দেখো কি ফটফটি। সুন্দর তিনটে ফ্লাওয়ার ফুটেছে, এখনো অনেক ফুটবে। দেখো ফ্লাওয়ার না, দেখো কি সুন্দর ফ্লাওয়ার হয়েছে। এটা কি কালার? এটা হচ্ছে পার্পল কালার। পার্পল না? কি সুন্দর দেখো। সুন্দর করেছে না, ফ্লাওয়ার বার্ড হচ্ছে না, কত সুন্দর। দেখেছো কত ফুটবে এখন, অনেক, একটা গাছে কত ফুটেছে। আমার হাতে ছেড়ে দাও। না, একটু আমার কাছে আদর চাই, কিন্তু আমি প্রতিদিন আসি আদর দিতে। ও তাই না? এই দেখো তোমাকে হামিও দিচ্ছে, তুমি ওদের আদর দিচ্ছ, ও আদর দিচ্ছে, তোমাকে আদর দিচ্ছে, দেখো ও তোমাকে আদর দিচ্ছে, কি সুন্দর। কোথায় স্প্যারো? ওটা ওটা স্প্যারো না, ওটা 7 ভাই 7 আরে ব্লু বিলের নাম। ওই বার্ডগুলোর নাম, আর এটার নাম তো পেটুনিয়া, এই ফ্লাওয়ারটার। আর আমরা হচ্ছে পটপটি বলি। কি সুন্দর লাগছে দেখতে, কি দারুণই লাগছে, ভীষণ সুন্দর। এই দেখো ওখান থেকে একটা 7 ভাই 7 আরে পাখি বেরোলো, দেখলে? এই দেখো উড়ে আবার এখানে বসলো, কেমন নাচছে না বলো? এই পাখিগুলো জানালাতে বসে এত ঠোকর মানে যেন জানালার কাজটা ভেঙে যাবে। এরা একসঙ্গে অনেকগুলো আসে। তুমি এই বারটাকে চেনো কি? কি নাম? এই মা চলে গেল, দেখো। না 7 ভাই 7 আরে, দেখো কাঠবিড়ালি এটা কি করছে বসে, দেখতে পাচ্ছ? এই মা কিভাবে দৌড়চ্ছে দেখো। এবার এখানে এই দেখো জাম দিয়ে চলে গেল, দেখতে পাচ্ছ? ওই দেখো ওখান থেকে আরেকটা পাখি বেরোলো, কি বলে বারটার নাম? কি বলো? ওই তো 7 ভাই 7 আরে। 7 ভাই 7 আরে। হ্যাঁ, ইংলিশে কি বলে জানো? জঙ্গল বাবলার। কি বলো? কাঠবিড়ালিটাকে দেখতে পাচ্ছ? এই দেখো গায়ে আবার চুল কাটছিল, দেখো। লেজটা কিরকম চটপট চটপট করছে না? দেখো আবার কি একটা খাচ্ছে নাট। তুমি ওদের ডাকটা শুনতে পাচ্ছ? কত পাখি, কত কাঠবিড়ালি ডাকছে। করে ডাকছে। কি সুন্দর কোকিলটা ডাকছে। কি খাচ্ছে? একটা নাট খাচ্ছে, কোনো একটা নাট পেয়েছে মনে হয়, সেই নাটটা খাচ্ছে। কোন নাট? ওখানে একটা কোনো নাট হবে, এটা খাবার খুঁজছে, ও খাবার খুঁজছে আর খাবার এরকম করে খাচ্ছে। দেখো মনের আনন্দে বসে খাচ্ছে কি সুন্দর করে। এখানে অনেকগুলো কাঠবিড়ালি রয়েছে জানো তো, আর এ লুকিয়ে লুকিয়ে এইদিকে খাচ্ছে যাতে ওর খাবারটা কেউ না নিতে পারে। দেখো গাছের সাইডে ও লুকিয়ে আছে, আর গাছের ওই দিকটাতে প্রচুর রয়েছে আরও কতগুলো কাঠবিড়ালি, সব ডাকছে এখানে। কাঠবিড়ালি জানো তো ভীষণ চালাক হয়, ওরা যেমনি চালাক হয় সেই রকম খুব দুষ্টু হয়। কি মনে হচ্ছে বলো? কাঠবিড়ালিটা কি করছে দেখো, লেজটা উঁচু করে। মনে হচ্ছে যে এটা কিছু ঢুনছে না খুঁজছে? দেখে মনে হচ্ছে কিছু একটা খাবার খুঁজছে। হ্যাঁ ঠিকই বলেছো তুমি। দেখো কোথায় লুকিয়ে গেল। কোথায় লুকিয়ে গেল? আমি তো দেখতে পাচ্ছি। গাছের ভেতরে দেখো লেজ বেরিয়ে আছে। কই বেরিয়ে আছে দেখতে পাচ্ছ তুমি? আমি তো দেখতে, ও ওই কোনাতে না? হ্যাঁ দেখো ওই যে এবার একটু নড়েছে। হ্যাঁ নড়েছে, ওই দেখো কিভাবে লাফ দিয়ে গাছে উঠে গেলে, দেখেছো? আগে কখনো এভাবে গাছে উঠতে কাঠবিড়ালিকে? হ্যাঁ দেখেছি। কোথায় দেখেছো তুমি? দেখেছি। কোথায় তুমি দেখো এখন গাছে দেখতে পাচ্ছ? হ্যাঁ কই ওই যে কই বলো? এই দেখো নিচ দিয়ে চলে এসেছে, দেখেছো? গাছের উপরে দিয়ে উঠে নিচ দিয়ে বেরিয়ে এসেছে, গাছের উপর দিয়ে নিচ দিয়ে বেরিয়ে এসেছে, এবার লাফ দিয়ে চলে গেল, দেখলে? দুটো আছে, একটা নিচে একটা গাছে উঠলো লাফ দিয়ে। দেখতে পাচ্ছি না, কিন্তু তুমি কি খুঁজে পাচ্ছ? আমি তো দেখতে পাচ্ছি না, তুমি কি খুঁজে পাচ্ছ? হ্যাঁ আমি এই দেখো, এই যে এখানে চলে এসেছে, দেখতো? এখানে অনেকগুলো পাতা রয়েছে, পাতাগুলোর মাঝখানটাতে একটু ফাঁকা, ওই জায়গাটা দেখো, এই যে দেখছো? ও হ্যাঁ এটা কি নড়লো বাবা, এই বাবা কত জোরে লাফ দিল। এই দেখো এখানে ওরা দুইজন চলে এসেছে, দুইজন দুই দিক থেকে এবার লাফালাফি করবে। দুইজন দেখো কত খেলছে। হ্যাঁ ঠিকই বলেছে, ওরা দুইজন ফ্রেন্ড, ওরা একসঙ্গে খেলা করে। এখানে আরও আছে, শুধু দুইজন না, আরও অনেক ফ্রেন্ড আছে, কিন্তু আমি ওদেরকে এখন খুঁজে পাচ্ছি না। ওই দেখো পেছন থেকে আরেকজন এসছে, ওরা ডাকছে শুধু। এই দেখো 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 কি করছে, এই দেখো লাভ দিয়ে চলে দেখো। দেখি পড়ে যাবে না নিচে নামবে? ও পড়বে না, ও নিচে না পড়বে না? না। আর যদি পড়ে যায় তাহলে কি হবে? হ্যাঁ পড়বে না। সত্যি? হ্যাঁ তো চিন্তা করে কেন? এই দেখো ঠিকই বলেছে, আমার একটু চিন্তা হয়, তোমার চিন্তা হয় না? না। কেন? তুমি জানো যে ওরা পড়বে না? হ্যাঁ। তোমার এদেরকে ভাল লাগে? হ্যাঁ
তুমি কি ওদের খাবার দাও? আমি তো ওদের কিন্তু রোজ ভুট্টা খেতে দিই। তাই না? হুম লুকিয়ে লুকিয়ে? হুম এই দেখো এই দেখো এই দেখো, ও বারবার এইদিকে নামছে আর ওইদিকে নামছে, এদিকে যাচ্ছে ওইদিকে যাচ্ছে, আর কি লাফালাফি করছে ও। কি লাফালাফি করছে মামা দেখো। না? হুম না দেখো, একবার এদিক আর ওদিক করতে থাকে এরা, শুধু এরা কখনো এক জায়গায় চুপ করে বসে থাকে না, শুধু দৌড়াদৌড়ি করে। এই যে নিচে নেমে গেল, কোথায় দেখতে পাচ্ছি না তো কাঠবেলার এটা। কাঠবিড়ালিটা ওই ভেতরে ঢুকে গেছে, আর ওখানে অনেকগুলো বার্ড ছিল, ওখানে অনেকগুলো কিচির বার্ড ছিল। কিচির কিচির মিচির করছে। হ্যাঁ, আর কিছু দেখতে পাচ্ছ? এই যে বাটারফ্লাই দেখো। ওই যে বাটারফ্লাইটা বসে আছে নাকি উঠছে? বসে আছে বসে আছে। উঠছিল, বসে আছে এবার।